তো আমার ধর্মে তো 4টা বিয়ে করা অ্যালাউড। তোমার ধর্মে অন্য বেটির দিকে তাকানোও মানা। তোমার ধর্মে বলা যে অন্য বেটি যদি তোমার সামনে দিয়ে যায় তুমি তোমার চোখ নামাও, ইভেন ইফ দে আর নেকেড। নিজের চোখ আগে নামাইতে বলে তোমাকে। একটা বিয়ে যে করতে চাচ্ছ টিকটিকি কোথাকার, 4 জনকে ইকুয়াল অধিকার দিতে হবে, ফাইন্যান্সিয়ালি বলো, ইমোশনালি বলো, ফিজিক্যালি বলো, ইকুয়াল টু অল অফ দিস। আর ওরা যদি চেয়ে থাকে ওদেরকে আলাদা আলাদা বাসাও তোমার দিতে হবে। একটা ডেরে মিল্ক কিনতে হিমশিম খাও তুমি, আবার 4টা বিয়ে করবা। বেড়া মেঞ্চের জাত।